বিসমিল্লাহির রহমানির রহিম। সাউন্ড প্রিয় বায়ু বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, সকলের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম। শাপলা ডিজিটাল সাউন্ড অ্যান্ড ক্যাবিনেট ঘরের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে CS4080 টিভির একটা সেট, অরিজিনাল একটা সেট আনবক্সিং করব। এটা অরিজিনাল এভাবে আসছে, সেটা খুলে দেখাবো। অরিজিনাল সেটটা আমাদের কাছে অরিজিনাল যে সেটগুলা সেগুলোই পেয়ে যাবেন। আমরা বাংলা কোনো সেট বিক্রি করি না, সবগুলো অরিজিনাল আপনারা সেট পেয়ে যাবেন। এটা হচ্ছে 9001 ডেল্টা। 9001 সেটটাই বেশি চলতেছে এখন বাংলাদেশে। এই সেটটা আসলেও অ্যাভেলেবল চলতেছে। সেই সেটটা আমাদের কাছে, এটা আনবক্সিং করব, এটাও করব। আপনারা দেখতে থাকেন আর ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখার চেষ্টা করেন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন। এটা সম্পূর্ণ আমি খুলে দেখাইতেছি। এটা এইভাবেই প্যাকেট আসছে। এটা আমরা প্রথম আনবক্সিং করতেছি। এটা CS4080। এই সেটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন এবং স্ট্যান্ডার্ড CA50, CA30, মার্টিন 70, মার্টিন 90 সকল প্রকার হেডগুলো আমাদের কাছ থেকে নিলে আপনারা এই গ্রেডের মালটা পাবেন আর অরিজিনাল মালটা পাবেন। কারণ আমরা আমাদের সাউন্ড বক্সের কারখানা, আমাদের কাছে আপনারা, আমাদের লক্ষ্য হচ্ছে অরিজিনাল কিছু করা বা ভালো কিছু করা। ইনশাআল্লাহ দোয়া রাখবেন যাতে আপনাদের ভালো ভালো জিনিস দিতে পারি। আর মূলত কথা হচ্ছে আমাদের কাছে আপনারা অরিজিনাল সেটগুলোই পাবেন। কারণ কপি কোনো জিনিস আমরা বিক্রি করি না। কপি মাল অরিজিনাল সেটে যেরকম সাউন্ড কোয়ালিটি দিবে, আসলেও কপি মালটা কিন্তু দিবে না। ঠিক আছে, এটা আমাদের পিন দেওয়া আছে। পিন করা আছে, দেখেন একদম নতুন একটা সেট 4080 এভাবে প্যাকেট চলে আসছে। এখানে কিন্তু এই দেখেন এটা নিয়ে গেল। এটা হচ্ছে এসি কট, অনেক মোটা একটা এসি কট। অরিজিনাল সেট ছাড়া এরকম এসি কট পাবেন না। এবং আর এই সেটটা আমাদের কাছ থেকে নিলে সীমিত লাভে আমরা মাল ছেড়ে দিব এবং জেনুইন মালগুলো পাবেন। এই মাল দামটা এই দেখেন, এখানে মেডিসিন দেওয়া আছে, এভাবে আসছে। আস্তে আস্তে খোল। দেখেন এটা কিন্তু 100% তামা, একদম অনেক ওয়েট। কারণ কম দামা সেটগুলো অরিজিনাল ছাড়া কিন্তু এরকম ওজন হবে না। যেখানে সব কিছু দেওয়া আছে, মনো, এটা আউটপুট। অরিজিনাল মালের ফিনিশিং অন্যরকম, মালের ফিনিশিংটা দেখেন। এবং ট্রান্সফরমার অনেক বড়। তার সামনে সাইডটা দেখাই, দেখেন। এদিকে যাও, এদিকে যাও তুমি। ভলিউম এটা, এই দেখেন CS4080। এটা 100% অরিজিনাল। এটা আমাদের কাছ থেকে এটা হলো নিতে পারবেন 29,000 টাকা হলে। 29,000 টাকা হলে এই সেটটা আপনারা পেয়ে যাবেন। এই সেট কিন্তু আপনার 20,000 22,000-এর মধ্যে পাবেন। সেগুলো হচ্ছে কপি। আর আসলেও এটা হলো চায়না এ গ্রেড। আমি খুলে বলে দিচ্ছি, মিথ্যা কথা বলে লাভ নাই। সিঙ্গাপুর, এটা এটা সেটা, আসলে সকল মালগুলা কিন্তু চায়না থেকে আসে। একজনে এক ব্র্যান্ডে নিয়ে আসে, কিন্তু এগুলো কিন্তু চায়না এ গ্রেড। চায়নারা অনেক কোয়ালিটি মাল বানাতে পারে। আপনারা চায়নারা চাইলে আপনারা অনেক ভালো মানের মাল বানাতে পারে, ভালো মানের স্পিকার বানাতে পারে। কিন্তু আপনি যেরকম টাকা দেবেন ওরকম মাল বানিয়ে দিব। তো এই মালটা আসলেও একদম ফ্রেশ এবং অরিজিনাল, একটা অরিজিনাল চাইনিজ 4080। একটা 29,000 টাকা, হয়তো মার্কেটে 32,000 টাকা বিক্রি করতেছে এটা। কিন্তু এটা 29,000 টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন। আমরা সীমিত রেটে মাল দিতেছি, যেহেতু আমরা বক্স সহ প্যাকেজ। এটা আমরা 29,000 টাকা ধরবো। বক্স 75,000 হোক, 80,000 হোক, 85,000 হোক, আপনি যেভাবে নেবেন সেভাবে দিব আর কি। এটা এদিকে থাক। আর এখন আমরা ডেল্টা
সেটা আনবক্সিং করবো। এটা 9000 এটা এখন দেখাবো আপনাদের। কারণ যে কোনো জিনিসে একটা অভিজ্ঞতার দরকার আছে। মোটামুটি মাল ইনপুট করার চিন্তা ভাবনা করতেছি আমি, মিথ্যা কথা বলে লাভ নাই। আমি অনেক বিজ্ঞ সিনিয়র পার্সন যে অভিজ্ঞ ইনপুটারগুলা, সেই ইনপুটারের মাধ্যমে মালগুলা নিতেছি। আমার কাছ থেকে মালগুলা বা আমাকে মাল দিলে 2 নাম্বার মাল দিতে পারবে না যেই দেখ। কারণ আমার কাছ থেকে মাল নিলে আপনারা অরিজিনাল মালগুলো পাবেন। কারণ আমাদের ছোটো হোক বড় হোক একটা কারখানা কিন্তু বা ফ্যাক্টরি, তার জন্য আমাদের 2 নাম্বার মাল দিতে পারবে না। দোকানদারি চিন্তা ভাবনা করবে, যেহেতু আমাদের লাখ লাখ টাকার মাল আমরা আনতেছি প্রতিদিন, জোরে আনতে, সেই লক্ষ্যেই আপনারা আমাদের কাছে অরিজিনাল মালগুলো পাবেন। যা বললে তুমি ইনশাল্লাহ কথায় কাজে মিল পাবেন। এটা কিন্তু অরিজিনাল চাইনিজ। এটার মধ্যে কফি বিভিন্ন রেটে পাওয়া যায়। এই দেখেন একই অবস্থায় সেটা আসছে প্যাকেট হয়ে। আমি ইচ্ছে করে ধরি, তুই খাপটা নিয়ে যা এদিকে, এদিকে ধরার সিস্টেম আছে। খাপটা নামতেছে, দেখেন এটা কিন্তু 9001 অরিজিনাল চাইনিজ সেট 100%। কিন্তু চায়নার মধ্যেও এ বি সি কোয়ালিটি পর্যন্ত কিন্তু সেট থাকে। আপনারা দেখে শুনে কিনবেন। দেখেন মালটা অনেক ফ্রেশ, একদম ফ্রেশ। এবং আপনার সেট চালাইলে আপনার আর অরিজিনাল চেনার উপায় হচ্ছে এই বাতিটা আপনি যত লোডই দেন না কেন কোনো লাল বাতি জ্বলবে না। এটা হচ্ছে অরিজিনাল সেট চেনার উপায়। আপনারা চিনে রাখেন, যত প্রেশার দেন এই বাতি লাল বাতি জ্বলবে না। অরিজিনাল সেটগুলায় যেটা লাল বাতি জ্বলে উঠবে ওটাই মনে করবেন যে 2 নাম্বার। ডেল্টা সেটের কিছুটা ধারণা দেওয়ার চিন্তা ভাবনা করলাম। আর কিছু দেখা দরকার নাই, এনে খোদাই করা আছে, এনে এটা আছে এটা আছে। আর দেখেন মালের ফিনিশিংটা ঠিক আছে। এরকম যদি বাংলাতে ফিটিং থাকতো বা বাংলাতে, তাহলে যেরকম স্টিকার থাকতো না, এরকম প্যাকেজিং করার কোনো ক্যাপাসিটি নাই বাংলাদেশে ইনশাল্লাহ। এই দেখেন এসি কোডটা, এটা অরিজিনাল ডেল্টার যে এসি কোড, একদম অরিজিনাল 100%, এতে কোনো সন্দেহ নাই। এই পিছনের সেটটা দেখাও। আর ডেল্টা সেটটা আসলে বিভিন্ন জনে বিভিন্নভাবে বানিয়ে আনতেছে, কিন্তু অরিজিনাল ডেল্টা তো ডেল্টাই। আসলে এটা হলো অরিজিনাল ডেল্টা, অরিজিনাল চায়নার মধ্যে এই গ্রেডের যে মালটা, এটা এটা আমাদের কাছ থেকে নিলে 45,000 টাকা দাম অরিজিনাল। কিন্তু এই ডালটা আপনারা 35, 32 এরকম রেটও পাবেন। কিন্তু অরিজিনাল মাল চাইলে একটু রেট বেশি লাগবে। এটা 50-55 বিক্রি করতেছে মানুষে, কিন্তু আমাদের কাছ থেকে নিলে 45,000 টাকা। চায়নার মধ্যে এই গ্রেডের মালটা 45,000 টাকা। আর একটা কথা বললাম, যদি ডুপ্লিকেট থাকে তাহলে লাল বাতি খেলবে, আপনি প্রেশার দিলে লাল বাতি চলে উঠবে। এরকমভাবে আপনারা কোথাও প্রতারিত হবেন না। এই যে একটা ডেল্টা আনবক্সিং করলাম এবং একটা 40 CS4080, এই দুটো মালই হলো এ গ্রেড, চায়নার মধ্যে এ গ্রেড মাল এগুলা। এটা হলো 45,000, এটা হলো 29,000। যার যেরকম বাজেট আছে আপনারা নিতে পারেন, অ্যাভেলেবল আছে। আমাদের পিছনে গোডাউন আছে ইনশাল্লাহ। সব মাল এখানে রাখা সম্ভব না। আমরা এই শোরুম থেকে কিছু কিছু মাল আপাতত আপনাদের দেখাই। আর এদিকে স্পিকার আছে, 5 ইঞ্চি কয়েল, 6 ইঞ্চি কয়েল, 4 ইঞ্চি কয়েল, 3 ইঞ্চি কয়েল, সকল প্রকার অরিজিনাল স্পিকারগুলা। এদিকে একটা 15 ইঞ্চি স্পিকার দেখো তো দেখি, এটা দাও। এই যে আমি একটা স্পিকার, আসলে অরিজিনাল বলতে কি বোঝায়, অরিজিনাল আমাদের বক্সগুলো বানাইতেছি, আমাদের একটা নাট ব্যবহার করতেছি চাইনিজ, নেট ব্যবহার করতেছি চাইনিজ, এবং ভিতরে স্পিকার চাইনিজ, ক্রসওভার চাইনিজ, এবং প্লাইবোর্ডটাও কিন্তু আমাদের বাইরের মেডিসিন, শুধু বাংলাদেশে বানাইতেছে। কিন্তু সমস্ত আমরা অরিজিনাল গর্জন প্লাইতে কাজ করতেছি। গর্জন প্লাইটা কিন্তু বাইরে থেকে আসতেছে, যেমন চায়না থেকে মেডিসিন আসতেছে। তাহলে বাংলাদেশে আমাদের কোনো জিনিস নাই। তাহলে আপনারা এমনি এমনি বলেন বাংলা, বাংলা মানে কাজের কোয়ালিটি ভালো না তাকে খারাপ বলে আর কি, 2 নাম্বার বলে, 2 নাম্বার বক্স বলে। তো ইনশাল্লাহ আমি ইতিমধ্যেই 64 জেলায় মাল দিয়েছি, সব জায়গা থেকে ভালো রেজাল্ট পাইছি। চায়না মালের রিপোর্ট হয়েছে, 2-3 মাস 4 মাস পরে জোড়া ছেড়ে দিছে। ইনশাল্লাহ আমার 10 বছরের মধ্যে কোনো রিপোর্ট নাই আর আজ পর্যন্ত। এই ফেসবুক, ইউটিউব কমেন্ট আপনারা দেখতেছেন, তো ইনশাল্লাহ আমার কোনো রিপোর্ট নাই। আমি যা মুখে বলে দিছি তার চেয়ে কাজে ভালো হয়েছে। আজকেও আমার
বিভিন্ন জায়গা থেকে ফোন দিয়ে বলতেছে ভাই না মাল ঈদের আগে মাল দিয়েছেন খুব ভালো হয়েছে। আপনারা আমার কাছ থেকে না নেন, এই স্পিকারটা ব্যবহার করেন। আমি বারবার বলতেছি, এটা কিন্তু ফিতা থাকলে মাইবে দেখা দিতাম, তো অবশ্যই ফিতা আছে। এই দেখেন ম্যাগনেটটা কত মোটা, ম্যাগনেটটা কিন্তু 6 ইঞ্চি পরিমাণ ম্যাগনেটই আছে। অন্য অন্য 3 বা ইঞ্চি ম্যাগনেট থাকে, মানে হাফ ইঞ্চির একটু উপরে থাকে। এটা হলো 6 ইঞ্চি পরিমাণ ম্যাগনেটটা। আর মালের ফিনিশিংটা এত সুন্দর আর সাউন্ড কোয়ালিটি এত ভালো, আসলে আমরা মাল না বানাইলে বুঝতে পারতাম না যে আসলে এত ভালো মাল, জিনিস ভালো কোয়ালিটি মাল আমরা বের করতে পারতাম না। আর যখনই আমরা মাল তৈরি করতেছি তখনই আমরা ভালো মন্দ জিনিসটা যাচাই করতে পারতেছি। তো এই স্পিকারটা পারফরমেন্স এত ভালো পেয়েছি। আমার কাছে না নেন, যে কোনো জায়গায় যদি এই স্পিকার পান তাহলে এই স্পিকারটা আপনারা এক পেয়ার বক্স বানান। এক পেয়ার মাল আমি ফরিদপুর দিয়েছিলাম স্যারটা, তো উনি বলতেছে যে ভাই কেয়ার যে বেল, কেয়ার আর সেফ, কেয়ার কি কেউ রে বেল দিতেছে না এই স্পিকারে। আসলে এত সুন্দর একটা স্পিকার। এই মালটা 11,000 টাকা পিস, যদি নেন কেউ 11,000 টাকা পিস। আর এদিকে ক্যাপসন স্পিকার আছে। ক্যাপসন তো ক্যাপসনই জানেন, এটা অনেক ওয়াটারপ্রুফ পেপার, এমপোস পেপার সব কিছু মিলে এটা 100% ইন্ডিয়ান। এদিকে এনআর কোম্পানির আছে 5 ইঞ্চি ভয়েস কয়েল। তারপরে পিডির মাল আছে 18 ইঞ্চি 5 ইঞ্চি ভয়েস কয়েল। উপরেরটা ক্যাপসন প্রো, নিচেরটা আসছে এবার ডাবল ম্যাগনেট 18। আর এদিকে পিডি কোম্পানি আরেকটা নতুন মাল চলে আসছে, এটা হেলে ওটা সত্যি। এই দেখেন আরেকটা কাগজটা সরানোর মতো সিস্টেম আছে। এদিকে একটা লোক আসতে পারস না, এটাও দেখেন, এটা অনেক সিনালা। দেখেন পেপারটা এমপোস পেপার, ওয়াটারপ্রুফ, এটা আমাদের পানি লাগলেও কিছু হবে না। 2 রিংয়ের পেপার, অনেক ভালো মানের একটা পিডির স্পিকার। পিডির সম্বন্ধে আপনারা যারা ব্যবহার করছেন তারা জানেন। এই যে এদিকে আবার ম্যাগনেটের মধ্যে 4টা এলিঙ্কি করা আছে, যাতে কোনো ম্যাগনেট টাল না হয়ে যায়। যে মালগুলো আমরা অরিজিনাল ভালো পারফরমেন্স পেয়েছি, ভালো রেজাল্ট পাইছি মাল, ওই যে আমি এক কথা বললাম যে মাল এখানে বাজলো ভালো, ওইটা আমরা ভালো বলি না। ইনশাল্লাহ যে জায়গায় মাল যায় ওই জায়গা থেকে 2-1 বছর পরে যে রেজাল্টটা দেয় যে না ভাই মালটা ভালো হয়েছে, ওই মালটাই আমরা বেশি বেশি ইউজ করি। তো ইনশাল্লাহ মোটামুটি একটু অভিজ্ঞতা হয়েছে। আর আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। আর ভিডিও আসলে তো ভালো উপস্থাপনা করতে পারি না, ভালো কথা বলতে পারি না, তারপরও চেষ্টা করি আপনাদের কিছু ভিডিও দেওয়ার জন্য। অনেকে কমেন্ট করেন ভাই ভিডিও দেন না, ইনশাল্লাহ কমেন্টে জানাবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে শাপলা ডিজিটাল সাউন্ড। লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন যে আমাদের মালগুলো কেমন হইতেছে বা কীরকম কোয়ালিটি। কারণ বাংলাদেশে তো অনেক হাজার হাজার দোকানদার আছে, অনেক সাউন্ড কোয়ালিটি আছে। তা আপনাদের আমাদের মালের কোয়ালিটি দেখে হয়তো বুঝতে পারতেছেন যে আসলে আমরা যারা সাউন্ড সিস্টেম চালান বা দোকান করেন, আসলে আমি একটু আপডেট চিন্তা ভাবনা। আর সামনে লাইনারির কাজ আমরা বাংলাদেশেরও অ্যাভেলেবল নেট এবং ক্যালাম পাওয়া যাইতেছে না। 7-8 বছর আগে লাইনারি করছিলাম মোটিভাইভ করে, কিন্তু আমরা সামনে আমি ইন্ডিয়া যাইতেছি। ইন্ডিয়া থেকে ইনশাল্লাহ আমি সব কিছু আইনা তারপর নতুনভাবে, এখন যেহেতু লাইনারির চাপ বেশি, অনেক ফোন আসে, কিন্তু আমি ওনাদের কাছে সময় নিচ্ছি। কিন্তু আমাদের কাছে সকল প্রকার ক্যাবিনেট এবং কমপ্লিট সাউন্ড বক্স সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। এবং হাই কোয়ালিটি স্পিকার, মানে অরিজিনাল সেট, মানে অরিজিনাল বলতে ভালো মানে ভালো কোয়ালিটির জিনিস আমাদের কাছে পাবেন। এক কথায় কোনো প্রতারিত হবেন না। এটা হলো টাঙ্গাইল সখীপুর, ঢাকা বিভাগের মধ্যে পড়ছে। আপনারা বিশ্বাস না গেলে অবশ্যই আবার কারখানায় চলে আসবেন। আমার নিজস্ব কারখানা আছে, আমরা কোনো জায়গা থেকে মাল আইনা বিক্রি করি না। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে, নিজস্ব কারখানায় বক্স আমরা তৈরি করি, তারপর নিজে হাতে ফিটিং করি, তারপরে আমরা মাল ডেলিভারি দিয়ে দিই। 100% কোয়ালিটি করে তারপর মাল ডেলিভারি দিয়ে দিই। আর ইনশাল্লাহ যে জায়গায় দিয়েছি মাল সেই জায়গা থেকে ভালো রেজাল্ট আসছে। যে জায়গায় 1 পেয়ার মাল দিচ্ছি ওই জায়গা থেকে আমার 10-20 পেয়ারের মাল অর্ডার আসছে, এটাই। আর বাইরে যারা আছেন তাদেরকে আমি রেমিটেন্স যুদ্ধাবলী আবারও স্যালুট জানাই। আপনাদেরকে সকলকে ধন্যবাদ। কুয়েতে থাকেন, সৌদি আরব থাকেন, সিঙ্গাপুর থাকেন, রোমানে থাকেন, তারপর দুবাইতে আছেন, অনেক বন্ধুবান্ধব বা আমার ফ্রেন্ড সার্কেল আছেন, বা আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার আছেন, ফেসবুকের ফ্রেন্ড আছেন, সকলকে ধন্যবাদ জানাই আমাকে তো সাপোর্ট দেওয়ার কারণে। আসলে আপনারা অনেক উৎসাহ যোগাই দিয়েছেন আমাকে। বাংলাদেশের ভিতর আপনারা ফোন দিয়ে বারবার বলেন যে আসলেও আপনি আরও এগিয়ে যান, বা আমরা আপনার সাথে আছি। আপনি ভালো ভালো জিনিস আমাদের উপহার দেন, ভালো ভালো জিনিস তৈরি করেন, আসলে অনেক উপদেশ আমাকে দেন। আপনাদেরকে ধন্যবাদ জানাই। আর ফোন দিয়ে বলেন যে ভাই আসলেও মালটা ভালো হয়েছে, মালটা ভালো চালাইতেছি, আপনার মালটা চায়নার চেয়ে ভালো হয়েছে। তো এই কথা শুনে আসলে মনটা ভরে যায়। তো ইনশাল্লাহ
দোয়া রাখবেন যাতে আপনাদের সাথে কথায় কাজে মিল রাখতে পারি। আসলে একটা কথাই আছে যে কথায় কাজে মিল থাকলে কিন্তু সে কোনো দিন থাকে না। তাই আসলে জিরো থেকে হিরো হওয়াটা অনেক বিষয় আসে। আসলে আমরা জিরো থেকে শুরু করছি। আমার ফার্নিচার ব্যবসা ছিল। ফার্নিচার থেকে ফার্নিচারও আমার এই দেশ এই টাঙ্গাইলের মধ্যে বড় একটা ফার্নিচার দোকান এখনও আছে, দরজা কারখানা আছে। তার পাশাপাশি আমি এই ব্যবসাটা শুরু দিছি। আপনারা দোয়া রাখবেন যাতে আপনাদের এক কথায় বলে যে আপনাদের কথার সাথে কাজে মিল রাখতে পারি। আর কথার সাথে কাজে মিল না হলে তাহলে তো সে ব্যবসা উঠবে না। তাই আপনারা অবশ্যই দোয়া করবেন। আমিও দোয়া রাখি আপনাদের জন্য। ভিডিও অনেক লং হলো। সকলকে ধন্যবাদ জানিয়ে শুভকামনা সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।